আজ রিপাবলিক ডে। আপনারা জানেন সারা ভারতবর্ষে আজকে পালিত হচ্ছে 26শে জানুয়ারি গণপ্রজাতন্ত্র দিবস। এই গণপ্রজাতন্ত্র দিবস আমরা 1947 সালের পরে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে 1950 সালে আজকের দিনে আমরা পূর্ণাঙ্গ সংবিধান রূপায়িত করেছেন আমাদের বি.আর. আম্বেদকর সাহেব। আজকের দিনে ঘোষিত হয় এবং এই দিনটাকে আমরা গণপ্রজাতন্ত্র দিবস এবং সার্বভৌম দেশ হিসাবে প্রকাশিত হয়। সেই বিষয়টি আজকে আমাদের ভারতবর্ষে সারা দেশে পালিত হচ্ছে, আমরা গর্বের সঙ্গে পালিত করি। তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশে এই দিনটি পালিত হচ্ছে, খুবই ভালো লাগছে। মিষ্টি মুখ করাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা, সেলিব্রেশন করছেন রিপাবলিক ডেকে মিষ্টি মুখ করিয়ে। అరే ఆడిరా ముందు ఆఫ్లో ఉన్నావు. అంటే గణతంత్ర దినోత్సవం అంటే ఈక్వల్ టు స్వతంత్ర దినోత్సవం. అంటే మనకి 1947 ఆగస్ట్ 15ని స్వతంత్రం వచ్చిందని చెప్పేసి అందరు పండుగ చేసుకుంటాం, అదే స్వతంత్రం అనుకుంటాం. బట్ మనకి అసలు స్వతంత్రం ఎప్పుడు వచ్చిందంటే 1950 జనవరి 26 వచ్చింది. ఎందుకనంటే మనకి అంటే కత్తుల ద్వారా, తుపాకీల ద్వారా మనం తెచ్చుకున్న రాజ్యం, మనం తెచ్చుకున్న స్వతంత్రం వేరు. ఒక పెన్ను ద్వారా అంటే ఒక పెన్ను ద్వారా తెచ్చుకున్న స్వతంత్రం వేరు. అంటే పీస్ఫుల్ గా, అంటే ఇటువంటి ఉద్యమాలు